হ্যালো, গুড মর্নিং মাই ডিয়ার অল ফ্রেন্ডস। ওয়েলকাম টু এ নিউ ব্লগ। তো তোমরা সবাই ভালো তো? আজ বেসিক্যালি আমি একটা ট্রেন ব্লগ করতে চলেছি, খুবই ছোট। তো অনেক দিন ধরেই ভিডিও বানানো হয়নি, তো ভাবলাম আজ একটু ভিডিও আপলোড করি। কারণ কিছু মেজর প্রবলেমের জন্য আমি ভিডিও আপলোড করতে পারিনি, আর এখন শরীরটাও খুবই খারাপ। আর বেসিক্যালি মাঝখানে অনেক দিন ভিডিও আপলোড করা হয়নি, তাই ভাবলাম আজকে ভিডিওটা আপলোড করি। আর আগের ভিডিওতে তোমরা সবাই খুবই ভালো সাপোর্ট দিয়েছো। তোমরা সাপোর্ট দিলে সত্যিকারেরই ভিডিও বানানোর ইচ্ছা খুবই বাড়ে, আর এভাবেই তোমরা পাশে থেকো। আর আজকের ভিডিওটা তোমরা একটু এনজয় করতে থাকো ততক্ষণে। আর আমি আজকে যাচ্ছি হাওড়া থেকে খড়গপুর, বেসিক্যালি বাড়ির উদ্দেশ্যে আজকে রওনা দিচ্ছি। কলকাতা থেকে আজ বাড়ি ফিরছি। আজ নিউ কমপ্লেক্সে আমার ট্রেন দিয়েছে 21 নম্বর প্ল্যাটফর্মে, আর উপরে ওভারব্রিজের কাজ চলছে, তাই নিচ দিয়ে পেরোতে হচ্ছে। আর এই হলো মেট্রো স্টেশন, গঙ্গা নিচ দিয়ে সোজা ওই পারে পেরিয়ে যাওয়ার। আর আমি বেসিক্যালি নিউ কমপ্লেক্সে এখন এন্টার করলাম, তোমরা দেখতেই পাচ্ছ। আর রোজ এখান থেকেই 12871 হাওড়া তিতলাগড় ইস্পাত এক্সপ্রেস 21 নম্বর প্ল্যাটফর্ম থেকে রোজ সকালবেলা ছাড়ে। তো বেসিক্যালি আমাদের ট্রেন দিয়ে দিয়েছে প্ল্যাটফর্মে, আমি খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। তো আমার কোচ নাম্বার হচ্ছে D1, একদম সামনে, মানে ইঞ্জিন বগির পেছনের মানে সেকেন্ড বলা যায়। এই যে আমি এখন এন্টার করছি, এটা হচ্ছে LHB কোচ। মোটামুটি পরিষ্কার মনে হলো ট্রেনটি, এরপরে আপনাদের দেখাবো। আর আমাকে চেয়ার কার্ড দিয়েছে এখানে, আমার সিট নং হচ্ছে 52। তো চলো দেখা যাক সিট কোথায় পড়েছে। সামনের দিকে তো হবে, এই তো পেয়ে গেছি। তো তোমাদের এবার পুরো ট্রেনটি ঘুরে দেখাবো। বেসিক্যালি এক্সপ্রেস ট্রেনে এটাই আমার ফার্স্ট ব্লগ। তো আগে কখনো এক্সপ্রেস ট্রেনে ব্লগ করিনি, চড়েছি অনেকবার। তো আজকে মনে হলো ব্লগ করি। আজ ওয়েদারটাও খুব সুন্দর আছে। দুদিন ধরে কলকাতাতে খুব বৃষ্টি হচ্ছে, আজকে সূর্যি মামার দেখা মিলেছে। তো খুবই ভালো লাগছে ওয়েদারটা, আজকে রোদ উঠেছে। আর ঘড়ির কাঁটায় এখন 5:56। তোমাদের বলেছিলাম খুব তাড়াতাড়ি পৌঁছে গেছি। আমার ট্রেন হচ্ছে 6:35-এ এখান থেকে ছাড়ে। আর নিউ কমপ্লেক্সের এই দিকটা কখনো আসা হয়নি ঠিকঠাক। আমি লোকালেই বেশিরভাগ টাইমে যাতায়াত করি, আর কোথাও গেলে এইদিকেই বেশি এক্সপ্রেস ট্রেন দেয়, আর তাই এদিকে আসা হয় না ঠিক। আজকে এলাম এই দিকটা, মোটামুটি খুব ভালোই লাগছে। আজ স্টেশনে একটু লোক কম। তোমাদেরকে ভেতরের বাথরুমটা দেখাই, আর চারিপাশটা একবার দেখিয়ে নেব। তো চলো। এটা হচ্ছে বেসিন মোটামুটি ঠিকঠাক কাজ করছে না, এখানে আমি রেটিং পুরোপুরি দেব না। আর বাথরুমটা খুবই নোংরা ভেতরে, আমি তাই আর এন্টার করলাম না। আমাদের ঠিকঠাক দেখাতে পারলাম কিনা বলতে পারবো না, কিন্তু বাথরুমটাও ঠিকঠাক এতটা পরিষ্কার নয়। আর আমাদের ট্রেন এখন ছেড়ে দিয়েছে হাওড়া স্টেশন থেকে। ঘড়ির কাঁটায় এখন 6:37, 2 মিনিট লেটে চলছে ট্রেন। আর এইমাত্র আমাদের ট্রেন ক্রস করলো সাঁতরাগাছি জংশন।
যেখানে এই ট্রেনের যাওয়ার সময় কোনো হল্ট নেই। আর হ্যাঁ, আগের ভিডিওতে আমাকে অনেকেই কমেন্ট করছিলেন, দাদা এক্সপ্রেস ট্রেনে ব্লগ করুন, দাদা এসি দুরন্ততে ব্লগ করুন। এই চ্যানেলে খুব তাড়াতাড়ি এইসব ভিডিও আসবে। আর যারা আমাকে এতটা সাপোর্ট করেন তাদের অসংখ্য ধন্যবাদ। যেমন রিতেশ সামন্ত, দাদা ধন্যবাদ আপনাকে আমার ভিডিওতে এরকম কমেন্ট করার জন্য। আর খুব শীঘ্রই এই চ্যানেলে ভিডিও আসবে এক্সপ্রেস ট্রেনের দুরন্ত আরও। তো দেখতে থাকো পুরো ভিডিওটা সবাই। আর এরপরে একটা মজার ঘটনা হতে চলেছে, দেখো তোমরা সবাই। ট্রেনে এক কাকুকে, যদি কাকুটা না মারেন তবে আমার ভাগ্য খুব ভালো, ওনার ভিডিও আমি আপলোড করছি। কাকু এতটাই যে ঘুমে আচ্ছন্ন, ওনার পকেট থেকে ফোন পড়ে গেছে, উনি ফোন ছেড়ে দিয়েই ঘুমাচ্ছেন। হাতে ফোন নেই, খুঁজছেন, তাতেও কি বলবো, দেখুন আপনারা সবাই নিজে। তো বন্ধুরা, তোমরা এখন দেখতে পাচ্ছ আমি এখন বের হচ্ছি রূপনারায়ণ নদী। আর রূপনারায়ণ নদী মানেই তোমরা সবাই বুঝতে পেরে গেছো কোলাঘাট। আর কোলাঘাট মানেই শেরি পাঞ্জাব। আমার তো এই জায়গাটা খুব ভালো লাগে। আর তোমাদেরকে যে ইনফরমেশনটা দেবো বলে আমি ভিডিওটা এখানে অন করেছি, সেটা হচ্ছে এই ব্রিজগুলোতে অনেক লোক লুকিয়ে থাকে ফোন চুরি করার জন্য। আমার মতো আপনার মতো অনেক লোক ভিডিও বানায় তো ট্রেনে, আর ওরা ওটাকেই ফাঁদ পেতে রেখেছে। যখন ভিডিও করবে তোমরা একটু সাবধানে ভিডিও বানাবে। তো অনেকেই লুকিয়ে থাকে, তো ট্রেন হালকা স্লো হলেই ফোন চুরি করে এরা। তোমাদের একটু আগেই বললাম আমি, কলকাতাতে দুদিন ধরে খুবই বৃষ্টি হচ্ছে। তো আজ সকাল থেকেই দেখছি আকাশটা খুবই পরিষ্কার। যত বাড়ির দিকে যাচ্ছি, মানে ট্রেনে চারিদিকে যেদিকে তাকাই ওদিকে পুরো সাদা মেঘ, পুরো শরতের আকাশের মতো। মনে হচ্ছে পুজো এসে গেল, সত্যিকারের পুজো আর কিছুদিন বাকি। ভাবতেই কীরকম লাগছে, কিছুদিন আগে পুজো গেল, আবার পুজো পৌঁছে গেল। পুরো শরতের আকাশ, শুধু একটাই জিনিস অভাব, এটা হচ্ছে যে কাশফুলের। একদম পুরোপুরি দুর্গাপুজো ফিলিংস চলে আসছে। তো তোমাদের কেমন লাগছে একবার কমেন্ট করে জানাও।
আর দেখতে দেখতে আমি পৌঁছে গেলাম পাঁশকুড়া জংশন। আর পাঁশকুড়া জংশনেও এই ট্রেনের কোনো হল্ট নেই। আর পাঁশকুড়া মানেই আমার একটা কথা মনে পড়ে, পাঁশকুড়ার চপ। তোমরা কে কে ভালোবাসো পাঁশকুড়ার চপ, প্লিজ কমেন্ট করে জানাবে। আর কি করছো তোমরা? চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও আর একটু সাপোর্ট করো বেশি বেশি করে, তবে আমি ভিডিও বানাতে আরও উৎসাহিত হব। আর আমি এখন পৌঁছে গেলাম খড়গপুর। তো একটু আজ কাজ আছে, তাই তাড়াতাড়ি পৌঁছে গেলাম। ভিডিওটা যদি পুরোপুরি শেষ করতে না পারি তবে বাড়িতে গিয়ে তোমাদের সাথে কথা বলছি। আর তোমাদেরকে যেটা বলছিলাম, আগের মৌসুমি আইল্যান্ডের ভিডিওটা তোমরা খুবই সাপোর্ট করেছো, সবাইকে থ্যাঙ্কস। এইভাবে চ্যানেলে তোমরা সাপোর্ট করো। আর কি করছো? আর সবাই একটু সাবস্ক্রাইব করে দাও, তবে তোমাদের এই ছোটো ভাইটা আরও উৎসাহিত হবে। और अगर तुम लोग नए हो तो सब्सक्राइब करो, वो जो लाल वाला बटन है उस पर फूट फेंक के मारो या फिर मोमबत्ती, मुझे नहीं पता, बस क्लिक हो जाना चाहिए। अब मैं भी जा रहा हूं, मुझे पैसों के पीछे भागना है। তবে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিও এখানেই এন্ড করছি। দেখা হবে পরের কোনো ভিডিওতে। ততক্ষণে তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। আর পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে থ্যাঙ্কস। টাটা, বাই বাই।